এসব প্রিয়ে ইন্দ্রদেবের নিকট হইতে আমরা আদেশ নিয়ে এসেছি, যাব এই মর্থধামে ভ্রমণ করতে। তাই হবে গো। মর্থধামের মানবরা কিভাবে ওই মর্থের আনন্দ উপভোগ করছে, সেই মতো আমরা ওই মর্থের এক এক করে আনন্দ উপভোগ করতে যাব। তাই হবে গো। যদি আমরা ওই মর্থধামে গিয়ে মানব জন্ম যদি পেতাম, হয়তো আমাদের জীবন অনেক ধন্য হতো। হ্যাঁ গো। তাই কি বলে জানো প্রিয়ে? কি বলে? তোমাকে পেয়ে না আমার জীবন যেন ধন্য হয়েছে। তাই নাকি? তাই তোমাকে আমি কখনো হারাতে চাই না। তাই আমার মন কি বলে জানো? কি বলে? তুমি সেই হাজার ফুলের মাঝে একটি ফুল তুমি। তাই নাকি? তাই মন কি বলে জানো? কি বলে? তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। তাই নাকি? তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি যে আমারি তোমারি তোমারি তোমারি। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি যে আমারি তোমারি তোমারি তোমারি। অন্তরে তুমি এমনই ভালোবাসা, হে না তাহা তোমায় দিলাম আশা। অন্তরে আমি এমনই ভালোবাসা, এরই নাম সার, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না সাথী না যেও না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। তুমি যে আমারি তোমারি তোমারি তোমারি। লা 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 লা। ওই তো জানো, আজ হচ্ছে মহাপূর্ণিমার রজনী। এই মহাপূর্ণিমার রজনীতে প্রতিবারের নেই, এইবারও আমার নাগিনীকে আমি কাছে পেতে চাই। ছুটে যাব গভীর অরণ্যে, নাগিনী নাগিনী বলে চিৎকার করব। নাগিনী যদি আমার কণ্ঠস্বর শুনতে পাই, নিশ্চয় ডাক দেব সে নাগরাজ নাগরাজ বলে। আর দেরি নয়, এসো নাগিনী, তুমি একটিবারের জন্য আমার কাছে এসো। আমি তোমাকে যে কাছে পেতে চাই। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন?
রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথ চেয়ে বসে থাকি আসবে কখন, পথ চেয়ে বসে থাকি আসবে কখন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। যেদিকেই চোখ রাখি তোমাকেই খুঁজি পাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। যেদিকেই চোখ রাখি তোমাকেই খুঁজি পাই, পৃথিবীতে সব আছে তবু যেন তুমি নাই। কোনো বাধা মানে না এই বুঝিব, কোনো বাধা মানে না এই বুঝিব। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো। ওই তো যেন আজ হচ্ছে মহাপূর্ণিমা রজনী। এই মহাপূর্ণিমা রজনীতে আমার নাগিনীকে আমি কাছে পেতে চাই। চিৎকার করব নাগিনী নাগিনী বলে। সে যদি আমার কণ্ঠস্বর শুনতে পায় ঠিক নাগরাজ নাগরাজ বলে আমায় সাড়া দেবে। নাগিনী নাগিনী ও ও ও ও ও
জনমে জনমে তোমাকে যদি কখনো পাচ্ছি তুমি পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার, জনম জনম ধরে বসে আছি পথে, শুধু তোমারই আশা। ও, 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 ও। হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তাকে আমি আজও ভুলে যেতে। হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি আজও তোমায় ভুলে যেতে। চাই না হারাতে আর শুধু যে তুমি আমার, চাই চাই না হারাতে শুধু তুমি ভুল করো না সত্যি চিনতে আমার। তুমি পারো কি বুঝতে আমার, জনমে জনমে আমার বসে আছি পথে, শুধু তোমারই আশা। ও, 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 নাগরাজ, বলো না কিন্তু। 12টি বৎসরের পরে হ্যাঁ হ্যাঁ, এই পূর্ণিমার রজনীতে আমি শুধু তোমাকে কাছে পাই। সত্যি তাই তো। বলেছো নাগিনী, আজ সেই পূর্ণিমার তিথি। তবে বিলম্ব নয় নাগিনী। চলো নাগিনী চলো, এগিয়ে যাব গভীর অরণ্যের দিকে। গভীর অরণ্যে প্রবেশ করে আমি তোমাকে যে কাছে পেতে চাই নাগিনী। সত্যি বলেছো নাগরাজ, চলো। আর এইভাবে আরে নয়, এই গভীর রণনীর মাঝে হ্যাঁ, হ্যাঁ। আমরা দুজনে মিলে হারিয়ে যাই। তাই হবে এসো নাগিনী, নাগরাজ, চলো এসো। নাগিনী চলো। উষা, বলো গো। এই মর্থধামে কত সুন্দর যেন, কত সুন্দর এই প্রকৃতির আবহাওয়া। হ্যাঁ গো, এই নিশীতে কত সুন্দর লাগছে, তাই না গো? হ্যাঁ। দেখে আমার কি মন বলে জানে? কি মন করি? উষা চলো গো, তাই নাকি? চলো গো, যাব আমরা মর্ত ভুবনে। তাই হবে গো। উষা চলো গো, চলো গো, যাব মোরা মর্ত ভুবনে। উষা চলো গো, যাব মোরা মর্ত ভুবনে। নানান রঙে ফুল ফুটে দেখো না মনের আনন্দে।
ভালো লাগে। এগুলা বন্ধ করো রে। নাগরাজ, বলো নাগিনী। এই সেই পূর্ণিমার রজনী, চেয়ে দেখো আজ এই পূর্ণিমার রজনীতে নাগিনী, চারদিক যেন এই বন ঘন জঙ্গলের মাঝে, হ্যাঁ হ্যাঁ, এই পাহাড়ের মাঝে সেই বৃক্ষের আড়ে থেকে যেন ওই পূর্ণিমার চাঁদ যেন কত সুন্দর যেন আজ ছটা মেরেছে আমাদের উপরে। গোটা গভীর অরণ্য যেন চাঁদের আলাতে যেন ঝকমক করে উঠেছে। দেখেছ নাগিনী, কত সুন্দর যেন অপূর্ব দেখতে মনে হয়। সত্যি বলেছ নাগরাজ। নাগিনী, তবে দূরে কেন নাগিনী? এসো এসো, তুমি আমার কাছে এসো নাগিনী। নাগরাজ, আজ এই পূর্ণিমার রজনীতে হ্যাঁ, এই পূর্ণিমার চাঁদকে একটি কথাই শুধু বলতে চাই। কি কথা বলবে নাগিনী? ও গো চাঁদি তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এই রাতের সাক্ষী হয়ে। ও এই রাতের সাক্ষী হয়ে। হোক সে মর তবু জীবন মধু মনে থাকে না জোছনা ছুঁয়ে। ও গো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এই রাতের সাক্ষী হয়ে। ও এই রাতের সাক্ষী হয়ে। এই মধু জামিনী আগে তো আসিনি, এই মধু জামিনী আগে তো আসিনি। মধু মনে থাকে না জোছনা ছুঁয়ে। ও গো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এই রাতের সাক্ষী হয়ে। ও এই রাতের সাক্ষী হয়ে।
নাগিনী নাগরাজ, সরে দাঁড়াও নাগরাজ। আজ অরুণ সাগর চলে যায়। সরে দাও নাগরাজ, তুমি সরে যাও। নাগিনী না, নাগিনী নাগিনী নাগরাজ, এ কি হয়ে গেল তোমার? নাগিনী নাগরাজ, এই দেখেছো নাগিনী, কিছুক্ষণ পূর্বে তুমি আমি একসঙ্গে ছিলাম। দেখতে দেখতে আমার দেহখানা এক এক করে 3 খণ্ড হয়ে গেল নাগিনী। তোমার কিচ্ছু হবে না নাগরাজ। নাগিনী আমি কিচ্ছু হতে দেব না তোমার। নাগিনী তুমি কোথায়? নাগরাজ, এই তো আমি নাগরাজ। তুমি আমাকে কথা দাও নাগিনী, তুমি আমায় কথা দাও, যার কারণে আজ আমার এক এক করে দেহখানা 3 খণ্ড হয়ে গেল। নাগরাজ, এর প্রতিশোধ তোমাকে নিতে হবে নাগিনী। নাগরাজ, এই তুমি কথা দাও তোমার কিছু হবে না নাগরাজ। নাগিনী। নাগরাজ, নাগরাজ, নাগিনী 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 নাগরাজ, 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 এই নাগরাজ, নাগরাজ, এ কি হয়ে গেল? এ কি সর্বনাশ হয়ে গেল আমার নাগরাজে? তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না নাগরাজ। তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না। একটিবার সারা না, আমি আর এই চোখের জলে ফেলবো না। ওই তো যেন আছে অনুরুদ্ধ সারে রথে যেন চলে যায়। ওরে ওরে অনুরুদ্ধ আত্ম অহংকারে এইভাবে তুমি রথের চাক্কা দিয়ে আমার স্বামীকে খণ্ড বিখণ্ড করে দিয়ে চলে গেলে। প্রতিজ্ঞা করিলাম আমি এই কাননে বৃন্দাবনে আমার স্বামীর মৃতদেহ ছুঁয়ে উড়ি উড়ি অরুদ্ধ উড়ি বাণী রাজারে কুমারী সাবিদ্যা ধরি আছি ভাবে কেড়ে নিলে আমার স্বামীকে। কোনো জন্মে যদি আমি সুযোগ পাই, যেইভাবে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে, মুছে দিলে তুমি আমার এই স্মৃতির সিঁদুরকে, একদিনে যদি সুযোগ পাই কোনো জন্মে আমিও এইভাবে তোমার শ্রীবতীর সিঁদুরকে মুছে দেব, তোমাকে স্বামী হারা করে ছাড়বো। যেইভাবে আজকে তুমি আমায় স্বামী হারা করলে, প্রতিজ্ঞা করলাম আমি এই কানন বৃন্দাবনে। নাগরাজ, এক এক করে সপ্তমটি পুত্রের তুমি পিতা। আজ সপ্তমটি পুত্র যেন একা হয়ে গেল। কেন এলাম এই পূর্ণিমা রজনীতে? কেন এলাম এই কানন বৃন্দাবনে? আছি এই এক স্মরণীয় শুভ দিনে আমি তোমাকে হারিয়ে ফেললাম। আমি তোমাকে হারিয়ে ফেললাম নাগরাজ।
না না, কানুর বৃন্দাবনে যখন হারিয়ে ফেললাম আমি আমার স্বামীকে, আজ থেকে আমি কানুর বৃন্দাবনে ছেড়ে কোথাও যাব না। যতদিন না আমি আমার স্বামীর মৃত্যুর প্রতিশোধ নিতে পারবো, ততদিন এই কানুর বৃন্দাবনেই আমি থাকবো। দেখি আমি আমার সেই স্বামীর মৃত্যুর বদলা নিতে পারি কি না।